আজকে আমাদের আরএসসি ডিপার্টমেন্ট সেকেন্ড ইয়ার একটা প্র্যাকটিক্যাল হচ্ছে। প্র্যাকটিক্যালটা হচ্ছে টোটাল এসি ফ্রিজ সিস্টেমটা কমপ্লিট করা হচ্ছে। মানে প্র্যাকটিক্যালে আসল উদ্দেশ্য হচ্ছে কনডেন্সারের ভিতরে প্রেশার ক্রিয়েট করে সেটা দেখা হচ্ছে লিকেজ কোনো আছে কিনা, এবং কম্প্রেসারটা চেক করা হচ্ছে এবং গ্যাস চার্জিং হচ্ছে। তো আজকের মেন ক্লাসের উদ্দেশ্য এটাই, টোটাল ফ্রিজটা আমাদের কমপ্লিট করা হচ্ছে। ঠিক আছে, আর সবাই ছিল